গাড়ি আল্লাহ যদি পড়ে তাহলে শেষ। ওই নৌকায় উঠবে গাড়ি। দেখেন আমরা এখন যাব নদীর পাড় দিয়ে সেই ধান ক্ষেতের সাঁতার ধান ক্ষেতের পাড় দিয়ে যাবো আমরা এখন সেই নদীর পাড়ে। দেখেন সেই একটা অ্যাডভেঞ্চার হবে আমাদের। দেখেন গাড়ি আল্লাহ যদি পড়ে তাহলে শেষ। দেখেন আমার ভয় করতেছে। আমি এতটা পুরো রাইডার হই নাই এখনো, এতটা পুরো রাইডার আমি হই না এখনো। দেখেন গাইস কিভাবে গাড়ি নিয়ে যাচ্ছি। যদি খালি 19 থেকে 20 হয় তাহলেই শেষ, একদম ধান খেতে। দেখেন গাইস আল্লাহ গেছিলাম রে মতি বড়াই, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ বাঁচাইছে না, একদম কেদার মধ্যে আমি তো পড়তাম আমার গাড়ি সহ পড়তাম। গাড়ি ভয় পেয়ে গেছিলাম, গাড়ি সহ চলে গেছে একদম। দেখেন ওই নৌকায় উঠবে গাড়ি। ভিডিও তো চালু বন্ধ করেছে। এনে দাও আমার কাছে তো হেলমেট। হ্যাঁ রাখো নে। আবার টাকা উঠিয়ে দেন, ব্রেক দিও। ড্রাম বেলের সব ধারি যায়। খালো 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 দেখেন গাইস ডাবল স্ট্যান্ড কর না থেকো একটা দেব ডাবল করো বড় ভাই ইউটিউবার এই দূরে করো আমার ভয় করে কাকু গাড়িটা যদি পড়তো আমার কিন্তু ভয় করে। এই গাড়ি না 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 আপনি হেলমেট নেন তোর গাড়ি উঠে দেবো উঠানো না আপনি নেন আপনি ধরেন ভয় করে আপনি হেলমেট ধরেন আমি ভিডিও করবো। হ্যাঁ আর ভয় করে আরে সামনে টাকা গাড়ি দেখেন এই যাচ্ছে বুড়তে নুটেন ব্রেক করো সামনে ব্রেক করো ব্রেক ধরো আগে ভিতর পাঁচটা ধরবে টানতে। হ্যাঁ আগে আমি দেব ট্রেন ভিতর। হ্যাঁ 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 কত করো ব্রেক করো সামনে ব্রেক করো ব্রেক না করে ধরো কোন জায়গায়। হ্যাঁ ওই পুরো ধরে দিই শাবাশ আলা ব্রেক স্যার আরো ব্রেক স্যার। হ্যাঁ হ্যাঁ আমরা উঠে নাই কোনদিন এর মধ্যে। পিছে দাও আমার একটা ক্যাম ঠিক আছে যাইছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বেবি দেখলেন নি ওই বেটো বারানো ওরে আমরা। হ্যাঁ গাইস দেখেন ছোট্ট একটা নদী আমরা পার হইতেছি, মানে এইখান থেকে ঘুরে হইতে আপনার 2 কিলোমিটার। তো এই শর্টকাট মারতেছি। সামনে দাও আস্তে টাকা দেন নাকি আপনাকে টাকা দেন না পড়ে যাবো না না পড়বো না কে পড়বো এই আমি ভয় করে গেল। এ ও সাঁতার পারে না বুঝছেন এ পারে না কে ওই সাঁতার পারে না ওই এ সাঁতার বলাই গিরু পানি ওই রে গিরু পানি সমস্যা নাই পড়লো কি যাবো না গিরু পানি। আরে নিচে না মমিয়া গাড়ি বহ আয় রে সমস্যা বুঝো না কে এই খালি একবারে
আমি বললে কিচ্ছু হবে না, গাড়ি পড়লে পাগল বুঝো না গে, আমরা বললে কিচ্ছু না তো, গাড়ি পড়ে গেলে এই মাথা ঘুরে দিন, এই পাশ দিয়ে নামুন নাকি পিছন করে নামুন? মই তো খা বলছে না তারে দিতেন এত না ধর লাগবে কিনা গাড়ি দেখেন এই নিয়ে আইতেছে, ও তো শেষ। না না থাকলেন না, টুকরো উঠে দেই নৌকাটা নাইমে উপর পো হ্যাঁ তারা বাতিল করবেন কাকু। এই পিছনে নামবো, এলেম এমনি নামবো, পিছনে এমনি নামো, ওম নাই তোর নামও দেবো না, তুই আমার নাম নামাই দিতেছি। আপনি নেবেন না না পড়বো না, সমস্যা নেই, আমি আগাই পেশাব পাকা পড়বো না। ফুটা গাড়ি ফুটা আসো এদিকে আসো একদম। আমি বাসে গেছি। ওমনে তো ভয় করে না। ধরিস গাড়ি ধরিস, না লাগবো না। ভালো জুম করো তুমি আমার। আরে যাবো না তো। নিয়ে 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 এমনি নামবি, ঠিক আছে? ওদিকে নামা ওসা ঘর ও সাকিব যাও, এই ধাক্কা দাও কে? তোমার তো ধাক্কা দিলা না, যাও গাড়ি তো নিউট্রালই আছে, খালি ধাক্কা টান দাও। ওসা করো। আচ্ছা লাই হ্যাঁ এসে এসে লাই নাই পানাইছে। কিছু করে ফিলিং বলে রে, এটা উঠুম কেন? ওরে একলা পেরিয়ে উল্টা আমরা পিছনে ঠেলমু। দাও উষা করু টান দিল না, উষা করু নলে ঠেক খাইব, ঠিক আছে? খেলো আস্তে গাড়ি ধর, গাড়ি ধর। টুপি নিতে কইতেছে কাকু। হ্যাঁ মুটু বিলে হ কাকু এটা টুপি না, এটাকে হেলমেট বলে। আমি একটু ছবি দিলে টুপি মারিয়া। এই উঠাই দিমু খুঁটা, না কয়টা দিমু কোন, কয়টা দিমু? আরে কোন কত দিমু এই কত কোন? আর 100 দিন ভাঙতি নাই তেলে থাকি বাসা না তোমার কাছে? বাইতে আছে ভাঙতি আছে? হ্যাঁ পারবো না, তো যাবেন কত তে দাও 100 দাও। এটা তুমি 100 দাও তাই হবো। ওই তারিখ যে আপনি মিল করে নিতে হবে 2 ঘন্টা লা মিনিট করে নি আচ্ছা ঠিক আছে, উন্ডাল মিগল না হইছে। সেই জান দেখে কি রে হ্যাঁ কাকে ওটা না ওই তুই দিব ধাক্কা দে না, তুই আমার যে ভয় চাকা ঘুরবো। হর দিয়াম পানি হর হর তুই হর ভাই ভাই এ সারা এটা হে বান্দর মানে পিস না এটা মাটি। চুপ থাক তুই। আচ্ছা দি তুই যা গাড়ি রিও তো কি টাকা দাও।
এই আমার কাছে দে গাড়ি না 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 ওটা নাম না বাকি সমস্যা এত মর্দানি জানো না না সুদিরু এই বেটা পিছলা আমারটা তোর গাড়ি বলে আমি দিমু দে বলেন এই কথা কমেন না ডাকি ওটা সমস্যা কি তোমার তুই উঠা তুই টাকা দে দিতাম না এই ভিডিও অন করো দিতাম না ভিডিও অন করো না কে টাকা দে নাচে দিমু না না দিলে নি তাকো দিতাম না টাকা লাগবে গাড়ি টাকা দিতাম না আমার কাছে জামু দে দেই না ওটা নাও না টাকা নাই ওরা টাকা ওটা রেনি আইছে কা আমারে দাও টাকা আপনি এক গিয়ার দেন গাড়ির সাথে আপনি ধরেন আমরা ঠেলতাছি ওই পর্যন্ত নেওয়া আগে তারপরে টাকা দাও খাটনি কম হইবো আমি ভিডিও ম্যান তারাই বল কিছু এনে ঘুরা গাড়ি নে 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 এনে নে আরে ভাই দেও না রে তোটার ভিডি না আমি উঠাই দিবেন তোর গাড়ি বলে আমি দিমু দা খাটনি কম রে গাড়ি উঠা দা বেশি মাত দূরি করে না তো বেনিছে ডাকিয়ে উঠাই ডাকিয়ে উঠালে কি সমস্যা উঠা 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 আরে কইতেছি কাকু পানি আমাদের টায়ার হলো এই পিছু থাকো হেলমেটের পিছু থাকো ঠিক আছে টাকার বাল নাই অবস্থা দেখো হ্যাঁ নি কেসে তাড়ির এত দিন মুখ আনছে মানদার আমার ভয় করে ধরো এই কথা কত ভয় করে গাড়ি যাই রান এই যে দুইটা আম্বা করলাম এলা বট অন করো না হ্যাঁ ভিডিও অন করছো অন করা বাস নাই করছ হ্যাঁ। বট ফ্রি ফায়ার বট না হুন্ডা বাইকার বট আরে হেলমেট পরম না গরম লাগছে আমার আমার ঘর নাকছে রে সেই গরম লাগছে গাইস বাই বাই সি ইউ বাই বাই সামনে দেখা হবে আর নাও দেখা হতে পারে ওই যে বাই বাই টাটা বাই দে টাটা মতি টাটা টাটা আমার ভয় করে আমার কয়টা নিমু? ক্ষমা করে দি দুটো দুটো তো রে পড়ো না গরম দোস্তে বুঝো আমি নিমু কেমনে চাবি কমান্ডার এই যে বয় এটা কিন্তু উইরে চান পাওরা খার